ব্রো, এই মালটা হাই স্পিড সাউন্ডলেস, হ্যাঁ, এক্সজস্ট ফ্যান, অনেক হেভি মাল। এই মালটা আপনারা নিতে পারেন। এই মালটা আছে আপনাদের 16, 20, 24 তিনটা সাইজের মাল এখন স্টকে আছে। ইনশাল্লাহ চাইলে আশা করি নিতে পারবেন। মালটা খুবই ভালো কোয়ালিটির মাল। এই মালটা যারা একবার নেয় তারা পরবর্তীতে আবার এই মালটা নেয়। একটা সুন্দর কোয়ালিটির মাল, এটা আমাদের শোরুমে এখন পাবেন। একেবারে সাউন্ডলেস মাল।